নমস্কার, বাঙালি মেয়ে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে ডিম আর আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন আজকে করব ডিম আলু দিয়ে পাতলা একটা ঝোল সকালের গরম ভাতের সাথে। তারপর ডিমটাকে ছিলে নিয়ে নুন হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নেব। তারপর পটলটা হালকা করে ভেজে নেবো, হালকা পটলও দিয়ে দেবো যাতে ভালো লাগে। তারপর পটলটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আলুটাও হালকা ভেজে নেবো। সব কিছু সবজিগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। তারপর কড়াতে তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরে আর পেঁয়াজ কুচি ফোড়নে দিয়ে আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট, পেঁয়াজ বাটা, তারপর সবগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলেছে। কাঁচা গন্ধ চলে গেলে গুঁড়ো মশলা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়ে তারপর সবজিগুলো দিয়ে কষিয়ে ঝোল দিয়ে ঝোলটা ফুটে গেলে তারপর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। নামানোর আগে চেরা কাঁচা লঙ্কা দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই রেডি।